আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স সেক্টর থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। অনেক রিকোয়েস্ট ছিল Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে একটা অফার দেওয়ার জন্য, যেহেতু Ryzen 5 5600G এই প্রসেসরের সাথে 46GB প্রাইসের অনেকটাই ব্যবধান আছে এবং অনেক ইউজারদের বাজেট মিলাতে পারেন না 56GBর জন্য। তাদের জন্য 4600G এই প্রসেসর দিয়ে অফারটা নেওয়া খুব ভালো একটা বুদ্ধিমানের কাজ হবে। পারফরমেন্স অলমোস্ট কাছাকাছি, সবকিছু চিন্তা করে Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে একটা অফার নিয়ে আসছি। ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে মাত্র 24,000 টাকা দিয়ে। 24,000 টাকা যাদের বাজেট তাদের জন্য এই পিসি বিলটা খুবই হেল্পফুল হবে। যারা ফ্রিল্যান্সিংকে বেশি প্রেফারেন্স দিবেন, পাশাপাশি এডিটিং এর কাজ করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন এবং যারা গেমিংকে প্রেফারেন্স দিবেন সবকিছুই করতে হবে এই পিসি অফারটা দিয়ে। আর টোটাল অফারটার সাথে 24,000 টাকার মধ্যে Ryzen 5 4600G এর সাথে কি কি কম্পোনেন্ট রেখেছে চলুন দেখি। বন্ধুরা, Ryzen 5 4600G Cisco 1211 MB ক্যাশ মেমরি রেডিওনের গ্রাফিক্স সহ এই প্রসেসর রেডি করা আছে এবং আমার হাতে যেই প্রসেসর দেখতে পাচ্ছেন আনঅফিসিয়াল প্রসেসর দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। যেহেতু প্রাইসিংটা আপনাদের নাগালের মধ্যে রাখতে চেয়েছি, পারফরমেন্সটা সব কিছু চিন্তা করে Ryzen 5 4600G এই প্রসেসরটা পিসিবিলে রেখেছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা এই পিসিবিলে আমি ইনক্লুড করেছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি MSI ব্র্যান্ডের MSI 320MA Pro Max এই মডেলের মাইকিউরের সেটা মাদারবোর্ড দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। গ্লোবাল ভার্সনের মাদারবোর্ড হবে, অরিজিনালটা মাদারবোর্ড হবে, একটা M.2 স্তর, 2টা র্যাম স্লট, HDMI এবং DBA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। 370 থাকবে এবং বাজারের মধ্যে যারা এটা 320 চিপসেটের মাদারবোর্ড চান 4600G এই প্রসেসরের সাথে খুব ভালো পারফরমেন্স পাবেন, ভালো একটা পছন্দ হবে। সবকিছু চিন্তা করে MSI 320MA Pro Max এই মাদারবোর্ডটা পিসিবিলে রেখেছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। এই র্যামটা নিয়ে আগে কাজ করা হয়নি, ফার্স্ট আমি আপনাদের সামনে চলে আসলাম। আপনারা হয়তো অনেকেই মোস্ট অফ দ্য ইউজার এখন এইচপি এনভিএমই নিয়ে পিসিবিল করছেন, বাট এইচপি র্যাম দিয়ে হয়তো আপনারা পিসিবিল করেন না। সবাইকে চিন্তা করে এইচপি র্যামটাই পিসিবিলে রেখেছি। HP B6 এই মডেলের 8GB 3200 MHz এর একটা গেমিং র্যাম দিয়ে পুরো অফারটা সাজিয়েছে। লাইফটাইম থাকবে, ব্ল্যাক হিটসিং সহ র্যামটা রেডি করা আছে। লুকসটা অনেক সুন্দর, পারফরমেন্স অনেক ভালো, বাজেট কম, সবকিছু চিন্তা করে HP B6 এই মডেলের 8GB 3200 MHz এর গেমিং র্যামটাই পিসিবিলে রেখেছি। র্যামের পাশাপাশি আপনাদের চিরচেনা পছন্দের একটা এনভিএমই দিয়েছে HP EX900 এই মডেল 250GB একটা এনভিএমই পিসিবিলে রেখেছি। পারফরমেন্স অনেক ভালো, 370 থাকবে, গ্লোবাল ভার্সনে এনভিএমি হবে এবং দামটা অনেকটাই কম। সবকিছু চিন্তা করে যেহেতু সবাই পছন্দ করেন HP এনভিএমিটা, আমি আপনাদের পছন্দ মতো EX900 250GB এনভিএমি দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। এনভিএমির পাশাপাশি খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। এই কম্পিউটার কেসটা অনেকেই পছন্দ করেন, সবাই যেহেতু পছন্দ করেন পছন্দটাকে গুরুত্ব দিয়ে আজকে এই কম্পিউটার কেসটা নিয়ে অফার নিয়ে আসছি। বেলোটপের BTM300 এই মডেলের মিনি টাওয়ারের একটা কম্পিউটার কেস দিয়ে অফারটা সাজিয়েছি। ইনবিল পাওয়ার সাপ্লাই সহ কম্পিউটার কেসটা রেডি করা আছে। পাওয়ার সাপ্লাইয়ের 2 বছর ওয়ারেন্টি থাকবে, রিয়েল 200 এর পাওয়ার সাপ্লাই হবে। সামনে সুন্দর RGB স্টিক্স আছে, সাইডে ফুল টেম্পার গ্লাস সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং যারা ইনবিল পাওয়ার সাপ্লাই সহ সুন্দর লুকসের একটা গেমিং কম্পিউটার কেস চান মিনি, তাদের জন্য আদর্শ একটা কম্পিউটার কেস হবে বেলোটপের BTM300। আর এই কম্পিউটার কেসটা দিয়ে পুরো অফারটা সাজিয়েছি। বন্ধুরা, Ryzen 5 4600G এই প্রসেসরটা দিয়ে মাত্র 24,000 টাকা মূল্য ধরে আজকে টুর অফারটা সাজিয়েছি। নিশ্চয়ই অনেক পছন্দ করবেন। ভালো ভালো কিছু কম্পোনেন্ট দিয়ে অফারটা রেডি করেছি। যারা পছন্দ করবেন এই বাজারের মধ্যে এই কম্পোনেন্টগুলো চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে লেভেল 4 লিফটেচার, সুভাষচন্দ্র আইসি ভবন, ইলিফ্যান্ট, ঢাকা। সাপ্তাহিক ছুটির দিন মঙ্গলবার, মঙ্গল ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ারে পৌঁছে দেবো। বন্ধুরা, যারা আমার নতুন দেখছেন আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে নেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।